আজ বানাতে যাচ্ছি আলুর নুডলস। প্রথমে আলু সিদ্ধ করে নিল, তারপর ম্যাশ করে লবণ আর কর্নফ্লাওয়ার মেশালো। ব্যাস এতটুকুই। একটু বেশি সিম্পল হয়ে গেল না? তাই আমার বউ আমাকে একটু ড্রামা অ্যাড করতে বলল। প্রথমে আলুগুলোকে স্লাইস করে নিলাম, তারপর স্টিম করে নিলাম। এরপর ডো বানিয়ে রোল করে বয়েল করলেই শেষ। নুডলস রেডি। আচ্ছা, এবার ডো বানিয়ে নিলাম, রোল করে নিলাম। ওয়েট, ভেঙে যাচ্ছে কেন? আমাকে নুব বলে গালি দিয়ে বউ টেকওভার করলো। হ্যাঁ, ওটা ভেঙে গেছে। আচ্ছা, কোথাও একটা গড়বড় হয়েছে হয়তো। ঠিক আছে, পরের স্টেপে যাচ্ছি। বয়েল করতে হবে। কোথাও একটা সিরিয়াস ঘাপলা হয়েছে। সেদ্ধ হওয়ার পরিবর্তে আলুটা পানিতে মিশে যাচ্ছে। এই জন্যই শর্ট ভিডিও রেসিপি গাইড ফলো করতে ভয় লাগে। আচ্ছা, গরম পানিতে ঢালার পরিবর্তে এবার ঠান্ডা পানিতে দিয়ে আস্তে আস্তে তাপ দিব। কিন্তু এটার তো আরো বিচ্ছিরি অবস্থা। আচ্ছা, চ্যাটজিপিটি এ ব্যাপারে কি বলে? আলু, কর্নফ্লাওয়ার অথবা পটেটো স্টার্চ। কর্নফ্লাওয়ার তো দিয়েছি, লবণ, তেল। পানিতে তেল দিতে হয় সেদ্ধ করার জন্য। এই পার্টটা মিস করে গিয়েছি। হয়তোবা আমার কর্নফ্লাওয়ারে কোনো একটা সমস্যা ছিল। মিশন ফেইল্ড। ভুলটা আসলে কোথায় হয়েছিল আপনাদের কি মনে হয়?